হ্যালো ফ্রেন্ড, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। রোজকারের মতো আজকেও আপনাদের সামনে আমরা একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। আজকে যে বিষয়টি আলোচনা করব একদম একটা খুব পরিচিত সমস্যা, কিন্তু সবসময় হয় না, কিন্তু যার যখন হয় বেশ কিছুক্ষণের জন্য অস্বস্তিকর অবস্থার সৃষ্টি হয়। তো এটা শিশু বৃদ্ধ সকলেই ভুগে থাকি এবং জীবনে কেউ না কেউ একবার ভুগেছেন। তো সেটা হচ্ছে হিক্কার সমস্যা। অর্থাৎ দেখি আমরা খাওয়ার সময় নিজেদের কন্ট্রোলে বাইরে এক ধরনের একটা হিঁচকি, যেটাকে আমরা বলে থাকি, এই ধরনের হিক্কা বা একটা হিঁচকি হতে থাকে এবং সেটা বেশ কিছুক্ষণ হতে থাকে। কারো কারো দেখা যায় কন্টিনিউয়াসলি প্রায় প্রত্যেক দিনই হয়, খাওয়া দাওয়ার আগে পরে বা কোনো নির্দিষ্ট কোনো টাইমও থাকে না। তো এই ধরনের সমস্যা যদি কারো হয়ে থাকে, সেটা পুরুষ মহিলা শিশু বৃদ্ধ তরুণ প্রত্যেকেরই কিন্তু হতে পারে এবং কেউ না কেউ এই সমস্যায় কিন্তু অবশ্যই একবারও হলেও ভুগেছেন। তো এই ধরনের সমস্যা যদি কারো হয়ে থাকে, এই অত্যাধিক হিক্কা বা হেঁচকি কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা যে ঔষধটি ব্যবহার করবেন সেটার ব্যাপারে আজকে আমরা আলোচনা করব এবং এটি ব্যবহার করলে কিন্তু খুব তাড়াতাড়ি এই সমস্যাটা আপনার মিটে যাবে এবং দেখবেন আপনি আপনার যে সমস্যা খাওয়া দাওয়ার পরে অনেক সময় আমরা বলে থাকি যে অত্যাধিক জল বেশি করে খেয়ে নিতে, তাহলে ঠিক হয়ে যাবে, কিন্তু এটা জল খাওয়ার সঙ্গে কোনো সম্পর্ক নাই। কারণ আমাদের এই হিক্কার মূল কারণ হচ্ছে গলার মধ্যে যে আমাদের মাসেল থাকে, সেই মাসেলগুলো অনেক সময় একটা আপনা আপনি একটা আকুঞ্চন হতে থাকে, যার ফলে এই ধরনের একটা হিক্কার সৃষ্টি হয় এবং সেটা আমাদের কন্ট্রোলের বাইরে, আমরা কিন্তু নিজেরা এটাকে কন্ট্রোল করতে পারি না। এই ধরনের যদি ক্রিয়া হতে থাকে তাহলে আমাদের হোমিওপ্যাথি যে মেডিসিনগুলো আছে সেগুলো ব্যবহার করবেন, দেখবেন খুব সুন্দর ফল পাবেন। তো সেই বিষয়ে আজকে আমরা একটি মেডিসিনের কথা বলবো, সেটা হচ্ছে সাইকিউটা 30। তো এই সাইকিউটা 30 আপনি দিনে দুবার করে অন্তত 5-6 দিন খেয়ে নিন, আশা করা যায় আপনার এই সমস্যাটা কিন্তু মিটে যাবে। তো অনেক সময় আপনারা কী করবেন, ওষুধটা খাওয়ার পরে হয়তো সঙ্গে সঙ্গে দেখলেন 5 দিন খাওয়ার পরে উপকার অতটা হলো না, তো বলবো আপনারা 5-6 দিন একটু ওষুধ বন্ধ রেখে অপেক্ষা করুন। তো অবশ্যই ওষুধের যে ক্রিয়া সেটা কিন্তু বুঝতে পারবেন। তো একদম এক্ষুনি খেয়ে এক্ষুনি হয়তো আপনি ফল বুঝতে না পারলে অধৈর্য হবেন না, অন্তত ওষুধটা খাওয়া 5 দিন খেয়ে বন্ধ রেখে দিন, কোনো ওষুধ খেতে হবে না, কিন্তু ফলটা দেখবেন তারপরে হয়তো আপনার আস্তে আস্তে এটা কেটে যাবে। এদের জন্য আপনাকে অত্যাধিক কোনো ওষুধ খাওয়ার প্রয়োজন নেই, বা আপনাকে ওষুধটা রিপিটেডলি ব্যবহার করা কন্টিনিউয়াসলি দীর্ঘদিন ধরে, এটাও কিন্তু হোমিওপ্যাথি নীতিবিরুদ্ধ, এগুলোও কিন্তু করা ঠিক নয়। আমরা অনেক সময় কি কোনো একটা ফাইল হয়তো 10 ml কিনে নিয়ে চলে আসি, হয়তো কোনো ডাক্তারবাবু আপনাকে প্রেসক্রাইব করে যে ওষুধটা, সেটা হয়তো আপনি নিজে থেকে দিনের পর দিন খেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হোমিওপ্যাথিতে একদম নীতিবিরুদ্ধ, কখনো করবেন না। এতে করে কিন্তু রোগ সারার থেকে আপনার রোগের যে ঔষধ তার একটা অ্যাগ্রাভেশন হতে পারে এবং সেটাও বেশ ক্ষতিকারক। তো বন্ধুরা, যতটা দরকার ততটাই ব্যবহার করবেন এবং ফ্যামিলি ফিজিশিয়ান যিনি আছেন তার সঙ্গে আলোচনা করেই তবে ব্যবহার করবেন। তো যে ওষুধটির কথা বললাম, এই সাইকিউটা 30, এটা আপনি এইভাবেই ব্যবহার করুন, দেখবেন খুব সুন্দর ফল পাবেন। এবং যদি আমাদের ভিডিওটা মনে হয় আপনাদের উপকার লাগছে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।